আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দেশবাসী, মুসলিম বিশ্বের নির্ভীক হাতিয়ার টিকে ডিজিটাল সাউন্ড, যার প্রোপাইটার সংখ্যালঘু যুব ফেডারেশনের ভাঙড় ব্লকের লড়াকু নেতা, সংগ্রামী বন্ধু ভাই মোহাম্মদ আলী, তার এই চ্যানেলের 1 লক্ষ সাবস্ক্রাইব, এতে আমি খুব আন্তরিকভাবে আনন্দিত এবং গর্বিত। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক তার চ্যানেলের সার্বিক কল্যাণ নসিব করুন। এই 1 লক্ষ সাবস্ক্রাইবের এই আনন্দের মুহূর্তে সুলতানপুর মাদ্রাসার পক্ষ থেকে আমরা জানাই তাকে আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা নজরুল ইসলাম সাহেব। আমি বিখ্যাত পশ্চিমবঙ্গের বিখ্যাত ইউটিউব চ্যানেল যে জাতির খেদমতে ইসলামের খেদমতে নিয়োজিত, সেই টিকে ডিজিটাল সাউন্ডকে ইসলামের খাতিরের জন্য তিনি যেভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছেন, আজকের তাঁর 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেছে। সেই জন্য আমি আমার হৃদয়ের মণিকোঠা শেষ ভবন থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, স্বাগত। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। টিকে ডিজিটাল সাউন্ডের পক্ষ থেকে আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা এবং সালাম জানাই। টিকে ডিজিটাল সাউন্ড এমন একটি ইউটিউব চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আমরা রীতিমতো ইসলামের সঠিক বাণী আমরা প্রচার প্রসার করতে পারছি, এবং সেই সাথে সাথে আলহামদুলিল্লাহ এই চ্যানেলের সাবস্ক্রাইব এই পর্যন্ত প্রায় 1 লক্ষাধিক পৌঁছে গেছে, এবং আমরা চেষ্টা করব ভবিষ্যতে এই চ্যানেলের দ্রুত যাতে মানুষের কাছে সঠিক বাণী পৌঁছে দেওয়ার জন্য আপনারা সবাইকে এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং যেভাবে টিকে ডিজিটাল সাউন্ড মানুষের কাছে ইসলামের সঠিক বাণী তুলে ধরছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চ্যানেল মালিককে এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের যেন দুনিয়া আখিরাতের যাজা দান করেন, এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, ইসলাম প্রচারের জন্য, ইসলামের সঠিক বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আশা করি এই চ্যানেল সাবস্ক্রাইবের মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের কাছে সাহায্য করবেন। আল্লাহ পাক যেন দুনিয়া আখিরাতে আমাদের প্রত্যেকের উত্তম যাজা দান করেন। টিকে ডিজিটাল সাউন্ড ইউটিউব জগতের এক পরিচিত নাম, যেটি দীর্ঘদিন ধরে দিনের বাণী পৌঁছানোর জন্য জাতির খিদমতে, দিনের খিদমতে, কোরআনের বাণী, হাদিসের বাণী, রসুলের সুন্নাহকে দিক থেকে দিগন্তে পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে আসছে। আজকে 1 বছর তার অতিক্রম করে 2য় বছরে পদার্পণ করেছে। আজকে তার প্রতিষ্ঠা বার্ষিকীতে টিকি ডিজিটাল সাউন্ডের প্রতিষ্ঠাতা, প্রোপাইটার এবং তার সহযোগীদেরকে হার্দিক অভিনন্দন, তাদের প্রতি অনেক মোবারকবাদ, অনেক ভালোবাসা। আরো দোয়া করি আল্লাহ যেন তাদের এই প্রয়াসকে, আল্লাহ তাআলা তাদের এই প্রচেষ্টাকে কবুল করেন, এবং দিনের স্বার্থে, কোরআনের স্বার্থে তাদের এই আওয়াজ ছড়িয়ে পড়ুক দিক থেকে দিগন্তে। পরিশেষে সকল ভিউয়ার্স, ফলোয়ার্সদেরকে হার্দিক অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টিকে ডিজিটাল সাউন্ড চ্যানেলটি ইসলামী বার্তা মানুষের দ্বারে পৌঁছে দেওয়ার জন্যে তার প্রাণপণ প্রচেষ্টা, মুসলমানদের জনহিতকর কাজের জন্য, কল্যাণের জন্য খুব গুরুত্বপূর্ণ অবদান ইতিপূর্বে রেখেছেন। আগামীতেও তিনি যেন সুন্দরভাবে ইসলামী বার্তা মানুষের দ্বারে পৌঁছে দিতে পারেন, সেই আশা দাবি রাখি এবং তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের অত্যন্ত প্রিয় ইউটিউব চ্যানেল টিকে ডিজিটাল সাউন্ড 1 লক্ষ সাবস্ক্রাইব হওয়ায় আমি বামুনিয়া বখতিয়ারি তাজবিদুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে অন্তর্ভরা এই টিকে ডিজিটাল সাউন্ডকে আমি মোবারকবাদ জ্ঞাপন করছি, যেহেতু এই ইউটিউব চ্যানেল টিকে ডিজিটাল সাউন্ড এর পক্ষে ইসলামিক ওয়াজ নসিহাত তৎসহ অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ জনসমক্ষে সম্প্রচারিত হয়। ধন্যবাদ। আলাইকুম।
আলহামদুলিল্লাহ, টিকে ডিজিটাল সাউন্ড ভাইয়ের 1 লক্ষ সাবস্ক্রাইব হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই নিজামউদ্দিন অডিও চ্যানেলের পক্ষ থেকে। সারা গোটা দেশবাসীর জন্য যে হিসেবে খেদমত করছেন, আল্লাহ যেন কবুল করে নেন। আরও আমরা যেন তানার নিত্য নতুন ভিডিও যেন পাই, সেই আশা আমরা করব ভাইটিকে ডিজিটাল সাউন্ডের কাছে। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ, লক্ষ কোটি দরুদ ও সালাম সারওয়ারে কায়না পেয়ারা নবীর উপরে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। আমি যে কথাটি বলতে চাইছিলাম সেটি হলো, টিকে ডিজিটাল এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন আলেম ওলামা, পীরজাদা হুজুর ও দ্বীন ও শরিয়াতের বিভিন্ন ধরনের ওয়াজ ও নসিহত বর্তমান সময়ে ইমানদার মুমিন মুসলমানের জন্য অনেক উপকৃত হচ্ছে। আমি আশা করি প্রায় 1 লক্ষাধিকের উপরে সাবস্ক্রাইব করেছেন। আশা করা যায় এই টিকে ডিজিটাল কোম্পানি আরও এগিয়ে যাক এবং বিভিন্ন খাঁটি যোগ্য আলেমদের ওয়াজ নসিহত এই চ্যানেলের মাধ্যমে বাংলার বিভিন্ন কোণে কোণে বিভিন্ন প্রান্তরে কোরআন হাদিস ইজমা কিয়াস এবং জাহান্নামগামী মানবদিগকে জান্নাত বানিয়ে আল্লাহ পাক সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতগামীর পথের প্রতীক করেন। সকলে বলুন আমিন। আমি আশা করি এই টিকে ডিজিটাল বর্তমান বাংলার জমিনে অনেক এগিয়ে যাচ্ছে এবং সমাজ অনেক উপকৃত হচ্ছে। আমিন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, পিকে ডিজিটাল সাউন্ড 1 লক্ষ সাবস্ক্রাইব হওয়ার জন্য এনে ইসলামিক টিভির পক্ষ থেকে ওয়েলকাম জানানো এবং শুভেচ্ছা জানানো হইল। ইনশাল্লাহ আরও এগিয়ে যাক পিকে ডিজিটাল সাউন্ড, আর আমাদের ইসলামিক সংস্থাকে মানুষকে সাথে সাথে এগিয়ে নিয়ে যাক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাই মোহাম্মদ টিকে ডিজিটাল সাউন্ড আমাদের জন্য অনেক কাজ করে চলেছেন। আমরা সকলে তার জন্য দোয়া করি, আগামীতে আরও আমাদের কাছে বিস্তার হোক। সারা পৃথিবীব্যাপী ভাই